হ্যালো গাইস, তোমাদেরকে স্বাগত গাইস আর একটা নতুন ব্লগে। তো গাইস গুপিকে নিয়ে অনেকদিন আমি বড় ভিডিও বানাই না, তো আজকে অনেকদিন পর ওখানে একটা বড় ভিডিও বানাবো। তো চলো শুরু করা যাক। তো গাইস এই যে হচ্ছে গুপি গাইস আজকে চলে এসেছে, মানে এখন প্রত্যেকদিন আসে, মাঝখানে গাইস অনেকদিন আসেনি, প্রায় 2 মাসের মতো। দাঁড়া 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 দাঁড়া। তো গাইস এই যে আবার গাইস ক্যামেরার সামনে আসলে গাইস আগে যেরকম করতো গাইস, মানে ক্যামেরার সামনে মানে অত ক্যামেরার সামনে আসতে চায় না, ক্যামেরার সামনে আসলে গাইস লজ্জা পায়, তো ওর জন্য গাইস ক্যামেরা মানে অন করলেও চলে যায় দূরে। গাইস আজকে ওকে দেবো লঙ্কা খেতে, তো চলো ওকে প্রথমে লঙ্কা খেতে দেবো, আর গাইস কী করে আজকে সারাদিনে ওগুলো দেখবো। তো চলো দেওয়া যাক লঙ্কা খেতে। হ্যালো হ্যালো গোপি, এদিক টাকা খাবি, লঙ্কা খাবি? কী লঙ্কা খাবি, লাল লঙ্কা না সবুজ লঙ্কা, কোনটা? তো গাইজ ও শুধু পাকাগুড়ি করছে। আর গাইজ ওর একবার অবস্থা দেখো গায়ের, মানে এই কদিন গর্তে থাকতে থাকতে গায়ে শরীরের অবস্থা একদম পুরো ইয়ে হয়ে গেছে। মানে এই যে ছিল যে লেজের পাখনাগুলো এখন শুধু দুইটোই মানে বেঁচে আছে, আগে অনেকগুলো ছিল, তো এখনও চলে গেছে গাইজ ক্যামেরার থেকে অনেক দূরে। কি খাবি লঙ্কা? এই গোপি। তো গাইজ এই যে গাইজ লঙ্কা নিয়ে চলে এসে গাইজ গোপির খাওয়ার জন্য। তো গাইজ আমার ঘাড়ে দেবো না খেতে, কারণ ও খেয়ে যে বীজগুলো ফেলবে গাইজ তাতে আমার ঝাল লেগে যাবে, তো ওকে আগে নামিয়ে নেবো ঘাড়ের থেকে, তারপর দেবো লঙ্কা খেতে। লঙ্কা ওকে দিয়ে দিই খেতে। এই গোপি লাল লঙ্কা খাবি না? তো গাইজ ওই যে গাইজ নিয়েছে লঙ্কাটা, গাইজ লঙ্কা নিয়ে খেলছে গাইজ খাওয়ার বদলে। আর খেয়ে নে ওটা পাগল, ওটা খাওয়ার জন্য। হ্যাঁ তো গাইজ এই যে গাইজ গোপি খাওয়া শুরু করে দিয়েছে লঙ্কা। গাইজ ও গাইজ লঙ্কার উপরে চামড়াটা খায় না, ও খায় ভিতরে যে বীজগুলো থাকে, ওই বীজের ভিতরে যে একটা সাদা শ্বাস থাকে ওইটা খায় টিয়া পাখিতে। সবাই ভাবে যে লঙ্কা খায়, কিন্তু লঙ্কা খায় না, আসলে বীজের শ্বাসটা খায়। তো গাইজ ওই যে শ্বাস খাচ্ছে। তো গাইজ এরপরে আমার আবার গাইজ চকিটাও সাফ করতে হবে, না হলে গাইজ একদম দেবে। আর গাইজ তোমাদের দেখায়, ওই যে দেখো এই যে বীজ, ওই যে বীজের ভেতরে শ্বাসটা খায়, এই দেখো বীজও পুরোটুক খায় না টিয়া পাখিটা। তো এখন গাইজ ও পুরো খাচ্ছে লঙ্কা। আর গ্যাস এদের ঝাল লাগে নাকি গাইজ বুঝি না, এদের ঠোঁটে যে কী জিনিস আছে, মানে লঙ্কা যদি মানুষও এমনি খায় দাঁত দিয়ে, এমনি যদি বীজও খায় তাও ঝাল লেগে যায়। এরা গাইজ একদম পুরো চেটে পুটে খাচ্ছে, তাও এদের গাইজ ঝাল লাগছে না। তো গাইজ অনেক খাচ্ছে লঙ্কা গাইজ, আরও একটা মনে হয় দিতে হবে গাইজ, যেমন স্পিডে খাচ্ছে লাল লঙ্কা। তো গাইজ আজকে ওকে অনেক দিন পর লঙ্কা দিলাম। আর গাইজ ও এমনি এখন বেশি ভাত খায়, আর অত ভাতও এখন খায় না, কারণ এখন ওর একটা নিজস্ব একটা দল হয়ে গেছে। ওই দলের সাথে ও গাইজ সারাদিন ঘুরে বেড়ায়। ও শুধু খাওয়ার টাইমে আসে আর বাদ বাকি সময় থাকে না। তো আমি এই কদিন ধরে বাড়ি আছি দেখে ও এই কদিন আসছে বাড়ি। এর আগে তো গাইজ 2 মাস পুরো টানা আসেনি, তো আমরা ভেবেছিলাম হয়তো হারিয়ে গেছে, হয়তো বা মরে টরে গেছে। কিন্তু একদিন থেকে গাইজ হঠাৎ করে পুরো বৃষ্টির মধ্যে গাইজ চলে এসেছে বাড়ি। তো ওই দিন আমাকে দেখে তো গাইজ ওর পর থেকে প্রতিদিন আসে। তো আমি আবার যখন চলে যাই কোনো কাজে টাজে, তখন আবার চলে যায় আর থাকে হয়তো আশপাশ দিয়ে। আর আমি যখন চলে আসি সাইকেলে, তো সাইকেলের আওয়াজ পেয়ে যায় রাস্তার থেকে, তো আবার চলে আসে পিছন। তো গাইজ একদম পুরো হচ্ছে তোমাদের একটু কাছের থেকে দেখাই লঙ্কার। গাইজ পুরো লঙ্কার একদম গাইজ ঝালের পুরো একদম গন্ধ বেরিয়ে গেছে গাইজ, পুরো ঘর দিয়ে গাইজ ওর একবার অবস্থাটা দেখো, শুধু ঠোঁট দিয়ে পুরো লঙ্কার গাইজ। এই দেখো লঙ্কার অবস্থাটা, এই দেখো এমন করে খায়, পুরো লঙ্কা খায় না। তোমাদের যেমন বলো যে বীজের যে ভিতরে যে শ্বাসগুলো থাকে, ওই যে গাইজ তোমরা যে এই বীজটা দেখতে হবে, তো শ্বাসগুলো বের করে খেয়ে নেয়। আমার গল্প দিবি লঙ্কা খেতে? দিবি অল্প লঙ্কা? দিবি না? গাইজ ওকে দেওয়ার কথা বললে গাইজ মুখ দিয়ে পুক পুক শব্দ করছে, তুই দিবি না? তো গাইজ ও পুরো লঙ্কাটাই খেয়ে নিচ্ছে গাইজ, ওর এত খিদে লেগেছে গাইজ। একটু ওকে ভাত দিলাম, ভাত তো খেলোই, কিন্তু গাইজ এখন লঙ্কাও খাচ্ছে আবার। তো গাইজ ওকে এখন থেকে হয়তো লঙ্কা দিতে হবে, কারণ ওকে অনেক দিন ধরে লঙ্কা মানে দেওয়াই হয় না। লঙ্কা ভাত খাই, ভাত খাওয়ার সময় আসে, ভাত দিয়ে দিই, বাস খেয়ে দিয়ে একটা মানে ওকে জায়গা বানিয়ে দিয়েছি বসার বাড়ির ভেতরে, ওখানে গিয়ে বসে থাকে। আর গাইজ এখন তো গরম, তো এখন যখন আমি ফ্যান চালিয়ে ঘুমোই, তো ও চলে আসে গাইজ ফ্যানের সামনে বসতে, কারণ ওর গায়ে তোমরা লোম দেখে বুঝতে পারবে, এমনি তো প্রচণ্ড গরম এখন, আর গাইজ গরম লাগে। আর এমনি তো আর এদের এরম লোম, তো গাইজ এদের আরও হয়তো গরম লাগে বেশি। তো গাইজ এরা চলে আসে ওরকম ফ্যানের সামনে আমার। তো গাইজ এখন চলে গেছে গাইজ ফোন দেখতে, ওই যে ওইখানে ক্যামেরার সামনে। আহা পুরো একদম গালটা পাকাবুড়ি পুক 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 পুক, এখান থেকে দেখ। তো গাইজ বীজগুলো গাইজ আবার খাচ্ছে গাইজ এখান থেকে, এই যে এই দেখো বীজগুলো গাইজ আবার খাচ্ছে। গাইজ এমন গন্ধ বেরিয়েছে না গাইজ লঙ্কাটার, মানে এত ঝাল লঙ্কাটা গাইজ, ও পুরো খেয়ে নিচ্ছে লঙ্কাটা। তো গাইজ অত মানে মিষ্টি খায় না টিয়া পাখি, এগুলো লঙ্কা টঙ্কা বেশি খায় গাইজ সব। আর গাইজ সবার থেকে ভালো হচ্ছে বেদানার বিচি যদি তোমরা দাও মানে কোনো টিয়া পাখিকে, তো কী করে বেদানার পুরো রসটা গাইজ ছাড়িয়ে খেয়ে না, গাইজ যে বিচিটা থাকে ওটা গাইজ ফেলে দেয়। তো গাইজ বেদানা ভালো খায়, তো আমরা যখন বেদানা নিই, তো গাইজ অর্ধেক বেদানা এই পাখিটাই খেয়ে ফেলায়, এত বেদানা খায়। তোমাদের যদি ওর গাইজ যে লোম দেখে, তোমরা লোম দেখে বুঝতে পারবে গাইজ এখন কত লোম ঝরে গেছে গাইজ ওর মাথার এখানে দাঁড়া অল্প। তো গাইজ ও গাইজ ক্যামেরা খুলে চলে যায় ক্যামেরার সামনে, এদিকে দাঁড়া গাইজ ধরতে চলে যাচ্ছে, দাঁড়া ওকে একটু ধরি। পাকাবুড়ি তুই কোথাও মুজবি না, তোর গালে পুরো লঙ্কা, পুরো ঘর ঝাল হয়ে যাবে। দাঁড়া এখানে দাঁড়া,
তো গাইজ যেটা বলছিলাম, তো গাইজ তোমরা মানে ইয়ে দেখলে বুঝতে পারবে লোমগুলো। তো গাইজ মানে গর্তে থাকতে থাকতে লোমগুলো পুরো অবস্থা শেষ, মানে গর্তে ঢুকতে বেরোতে দাঁড়া ভাই দাঁড়া। তো গাইজ গর্তে ঢুকতে বেরোতে যে লোমগুলো ইয়ে হয়ে যায় ওগুলো গাইজ উঠে উঠে গেছে। তো এখন আবার নতুন করে হচ্ছে। আর গাইজ ওর গলার যে কাঠিটা আছে যেটাকে মানে যে ওর যে গলার উপরে যে লাল ইয়েটা আছে, তো গাইজ ওইটা এখন পুরো স্পষ্ট গেছে। যখন আগে ছোটো ছিল তখন হয়তো দেখা যেত না। গাইজ এখন চলে গেছে আয়নার সামনে। গাইজ তোমার দেখাচ্ছে আয়নার সামনে গেলে কী করে ওই যে চলে গেছে আয়নার সামনে গাইজ। আর আয়নায় ও গাইজ নিজের মুখ দেখে গাইজ, নিজের মুখ দেখে গাইজ ও নিজেই ওই যে ওইরকম করে, মানে ও ভাবে যে আয়নার ভিতরে হয়তো আরেকটা টিয়া পাখি আছে আর ওটাকে কামড়াতে যায়। এই দেখো চলে গেছে কামড়াতে ওটাকে। পাকা বুড়ি, ওইটা আরেকটা টিয়া পাখি না রে পাগল, ওটা তুড়ি ছায়া। তো গাইজ ওই দেখো যে আরেকটা টিয়া পাখি দেখেও ভাবছে যে অন্য ওর ভিতরে আরেকটা টিয়া পাখি আছে। গাইজ ওটাকে তার কামড়াবি শর্ট খাইয়ে একদম শেষ, বুঝলি? তুই লঙ্কা খা এনে। তো গাইজ তোমাদের বাড়িতে যদি টিয়া পাখি বা অন্য কোনো পোষ্য জানোয়ার থাকে, তো গাইজ মানে ফোনে যদি ইন্টারনেটও না থাকে, গাইজ টিভিতেও যদি ইয়ে না থাকে, তো গাইজ তোমরা মানে ওদের ইয়ে দেখেই তোমাদের গাইজ মজা হয়ে যাবে। মানে এমন এমন কাজ করে মাঝে মাঝে। তো গাইজ একটু কী করলো তোমাদের দেখাচ্ছি। একটু কী করলো গাইজ, বিছনা চাদরগুলো গাইজ কেটে কেটে পুরো ফুটো ফুটো করে দিচ্ছে। গাইজ সবাই হয়তো দেখলে বলবে যে ছোটো বাচ্চারা হয়তো কলম দিয়ে করেছে, কিন্তু না, একটু আগে এই পাখিটা গাইজ, এই পাখিটা এই যে এইগুলো কাজ করেছে। তো এখন যদি এসে দেখে যে এইগুলো করেছে বিছনা চাদর দিয়ে, কান্না ডাক উঠবে, কিন্তু দেখতেও মজা লাগে। তো গাইজ গোপীর গাইজ এখানে লঙ্কা খাওয়া শেষ হয়ে গেছে। গাইজ এই দেখো শুধুমাত্র যে বিচিগুলো খেয়েছে, আর যে উপরের যে ছালটা থাকে গাইজ, ওই ছালটা গাইজ যে পাশ দিয়ে পড়ে আছে। তো গাইজ এখন খেয়ে চলে গেছে গাইজ জানলার উপরে। গাইজ এইখানটার গাইজ আমাদের এদিকে আজকে প্রচণ্ড গরম গাইজ, তোমরা রোদ দেখে বুঝতে পারবে। গাইজ ওই যে গাইজ এখন মুখ মুছছে গাইজ খেয়ে। তো গাইজ টিয়া পাখির এরকমই করে, কোনো কিছু খাওয়ার পরে এরকম গাইজ মুখ মুছতে থাকে ডলতে ডলতে। আর গাইজ আমি এক জায়গাতে গেছিলাম ঘুরতে, জঙ্গলিহা নামের একটা মন্দিরে, মানে যেটা পুরো জঙ্গলের ভিতরে, যেটা হচ্ছে শিব মন্দির। তো গাইজ তোমরা যদি ওই ভিডিওতে দেখতে পারো গাইজ, ডেসক্রিপশনে তোমরা লিঙ্ক পেয়ে যাবে। তো গাইজ আজকের ভিডিও তাদেরকে দেখাবে পরের কোনো নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য বাই।